clutch and gear shifting. As usually, on street bike has one gear shifting in down and fifth shift is up 1, 2, 3, 4, 5, 6. But on MotoGP racing bike, one gear is up and 5 gear is down. This is the clutch. Come over this side. This side is clutch and is gear shifting. So we did MotoGP. বাংলা যদি বলতে চাই তাহলে বলতে হয় যে আমি যেভাবে MotoGP রেসিং বাইকটি দিয়ে দেখেছি টোটালি আমি ফলো করেছি MotoGP ওয়ার্কশপের সেই কাজটি থেকে। সেটা কিভাবে করা হয়েছে এই কাজটি করার মাধ্যমে একজন রাইডার যারা রেসিংয়ের জন্য তার বাইকটিকে রাখতে চায় এবং রেসিংয়ের জন্য মড করতে চায় তাদের জন্য এই রেসিং মডিফিকেশন। স্ট্রিট বাইকের ক্ষেত্রে সবসময় একটি গিয়ার থাকে নিচে এবং 5টি গিয়ার থাকে উপরে। বাট অন race bike and MotoGP bike has one gear is up, একটি থাকে উপরে and বাকি 5টি থাকে নিচে গিয়ার। এই গিয়ারটির কারণে আপনি যখন কর্নারিং করবেন তখন রাইডার এই গিয়ার শিফটিংয়ের এই MotoGP রেসিংয়ের গিয়ার শিফটিংয়ের কারণে অনেক ইজি শিফট করতে হয়। অ্যাজ ইউজুয়াল একটা MotoGP রেসিংয়ে 500 থেকে 600 বার গিয়ার শিফটিং করতে হয়। সো ওই কর্নারিংয়ের জায়গাগুলো তখন এই শিফটিং থাকলে খুব ইজিলি রেডি পিক আপের কাজটি করে। অ্যান্ড এই ক্লাচের যে কাজটি এই কাজটি করার মাধ্যমে অ্যান্ড দিস সাইড one is clutch side. So usually come back the result is quick shifting. You don't need to pull over this clutch when you up the gear. I mean 1 to 3, 1 to 6 gear. You don't need to pull over the full clutch. Just throttle and shifting. Throttle and shifting. I'm giving you the practical video on 3 feet road, so you can easy to know this. খুব তাড়াতাড়ি আপনি এটা জানতে পারবেন যে কীভাবে এটি কাজ করা হয়। আর এই জিনিসটি আপনি পাবেন আমাদের MotoGP-তে। এটার জন্য কাজ করেছে আমাদের পার্সোনাল টেকনিশিয়ান সোহেল। সো সে হচ্ছে আমার পার্সোনাল টেকনিশিয়ান প্লাস MotoGP একজন হেড টেকনিশিয়ান। সো আমার রেসিং বাইক বানানোর ক্ষেত্রে আমার সব রকমের সহযোগিতা তার মাধ্যমে করা হয়েছে এবং এই রেসিং বাইকের করার মাধ্যমে আরও কিছু কাজ রয়েছে যে কাজগুলোর মাধ্যমে আপনি চাইলে অন্য গাড়ির থেকে অনেক স্পিডে যেতে পারবেন। অন কর্নারিংয়ে আপনি অনেক বেশি ইজি হবে আপনার জন্য। মোর থিং দিস ওয়ান, প্লিজ ওয়াচ দিস ওয়ান। এই যে এই ফেসলিফটটা হচ্ছে আমাদের নিজস্ব MotoGP বানানো। এটা কিন্তু আপনারা যে লোকাল ফেসলিফটটা ভাবেন ওই ফেসলিফটটা এটা নয়। এটা টোটালি কারের ম্যাটেরিয়াল দিয়ে এটা তৈরি করা এবং এটাকে এমনভাবে আমরা তৈরি করেছি যেটা অ্যারোডাইনামিক শেপ। যখন আমি বাইকটিতে উঠে নীল ডাউন হবো দিস ফ্লোটা চলে যাবে। আর একটু দুধ লিখুন this one, this aerodynamic shape, this wind will go away, and this tank make you feel more perfection on this bike as racing bike. And the other thing, this belly pan, as usual every bikers has belly pan they install, but most of the speed breaker বাড়ি খেয়ে তারপরে অনেকের সাথে বাড়ি খেয়ে বাস একজন পিলিয়ন নিলে এই জিনিসগুলো ভেঙে যায়। বাট আমাদের ম্যাটেরিয়ালসগুলো হচ্ছে এতটাই মজবুত যে সহজে তো ভাঙবে না, আর যদি ভেঙেও যায় MotoGP সেটা রিপেয়ার করে দেবে, সেই সুবিধাটা আমরা দিচ্ছি। সো এটা ভাঙবে না এক, আর যে ম্যাটেরিয়ালস দিয়ে আমরা তৈরি করছি গাড়ি ম্যাটেরিয়ালস মানে কারের জন্য যে স্পেশালিস্ট তাদের দিয়ে আমরা জিনিসটি করি। সো এটা ভেরি হেভি একটা জিনিস। অ্যান্ড রেসিং লুকের জন্য, রেসিংয়ের উইন্ডের জন্য আমার গাড়ির ওভারঅল লুকটাকে আমি এগ্রেসিভ আনতে বাধ্য হয়েছি বিকজ আমার উইন্ড যেন চলে যায়। সো হোয়াট চেঞ্জ
totally. I have changed this gear shifting to get quick shifting facilities, and I can shift this shift in a very little time. Oh, engine transform will not down when you will shift. Engine always will be on gear on top, so very easily you can speed up, accelerate very easily. And some other more thing I did on this bike, I have changed some electronic power and changed some engine mechanical power. So this is the clutch side, and there is the mechanical some techniques is applied by our head technician. And this for this one, and this for this reason, your bike will be more free. This clutch side techniques make your bike more free, and your wheels will be free up, and you can speed up very easily. To build up a MotoGP racing bike, there's two mechanical engineering theories, and there's need to electronic powers. So all things together is make MotoGP racing bike. ফিট 300 ফিটও রেডি হয়েছে, MotoGPও স্টার্ট হয়েছে। ব্যাপারটা বুঝতে হবে, 300 ফিট এতদিন ভাঙা ছিল, MotoGPও স্টক ছিল, এখন 300 ফিট রেডি, MotoGP ওকে। এখন শুধু সার্ভিস হবে আর পারফরমেন্স চেক আপ হবে। চলুন তাহলে পারফরমেন্স চেকটা করে আসি। I have installed acrobatic exhaust which is free flow, which would be free flow হয়ে যখন এটা বের হয়ে যাবে আপনার বাইকটির পারফরমেন্স অনেক বেশি বেড়ে যাবে। দ্য MotoGP রেসিং বাইক যদি কেউ বানাতে চান অবশ্যই আমাদের সাথে পরামর্শ করতে পারবেন। So that's the short video for you everyone. Personal technician, welcome to my office at MotoGP. And about this Pakelo, I'm using this lubricants because of their we make this body, and this is এটা আপনার অনেক ফ্লেক্সিবল হবে। আপনার এটার যে ম্যাটেরিয়ালসগুলো আছে খুবই হেভি একটা ম্যাটেরিয়ালস, এটা সহজে ভাঙবে না।
অন্যান্য লোকাল যে মার্কেট আপনারা যেগুলো পাচ্ছেন ওগুলো দেখবেন যে ভেঙে যাবে। অ্যান্ড আমরা এই সার্ভিসটা দিচ্ছি যে যদি এটা কখনো অ্যাক্সিডেন্ট হয়ে ভেঙে যায়, আপনি চাইলে নতুন করে কিনতে হবে না, আপনি আমাদের কাছে নিয়ে আসলে আমরা এটিকে আবারও রিপেয়ার করব। তেমনি আমাদের কাছে GSX-Rও আছে, আমাদের কাছে ট্যাঙ্ক আছে এবং অনেক কিছু আছে। আমাদের পেজে লাইক দিবেন, আমাদের পেজে লাইক দিয়ে এই প্রোডাক্টগুলো সম্বন্ধে প্রাইস সম্বন্ধে জেনে নেবেন। সো আমরা এই বডি কিটসের ক্ষেত্রে আফটার সার্ভিস দিচ্ছি, আফটার রিপেয়ার ওয়ারেন্টি দিচ্ছি, অ্যান্ড আমরা গ্যারান্টি দিচ্ছি। দিস ইজ দ্য very heavy thing. It's not local product, it's our own manufacturing product. That's all my videos. I don't know how was that আমি জাস্ট খালি আপনাদের সাথে ওভাবে তো আমি ব্লগ করি না, সো বাট আমি জাস্ট খালি আপনাদের সাথে কথা বললাম, এই জিনিসগুলো জানার দরকার ছিল। দ্যাটস মাই থিং, আই ডোন্ট নো আদার থিং টু এক্সপ্রেস মাই সেলফ, জাস্ট গিভ ইউ অল ইনফরমেশনস on my bikes and my things, everything. Thank you everyone. আমার জন্য দোয়া করবেন, আমাদের MotoGP জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, টাটা।